হ্যালো ফ্রেন্ডস, আজকের ব্লগটা অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেছেন কোথায় করছি। তো চলে এসেছি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার। হ্যাঁ, সো ইয়েস ফ্রেন্ড, এখন বোট রাইড করবো। আর বোট না ব্রো। Hey there. Subscribe to my channel and also press this bell icon. সো হ্যাঁ, আপনাদের এখানে কক্সের ফার্স্ট ট্রিপ কয়টায়? নন এসি। নন এসি রাত 8:40। আচ্ছা আচ্ছা, টিকিট কত করে হবে? 800 টাকা। হ্যালো ফ্রেন্ডস, সো আমার আজকে কক্সবাজারের ট্যুরের কীভাবে প্ল্যানিংটা করছি সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। সো আমি প্রথমে গাবতলী থেকে এনা গাড়িতে করে হচ্ছে কক্সবাজারে চলে যাচ্ছি। ইয়েস ফ্রেন্ডস, আমরা চলে এসেছি হচ্ছে জমজম টাওয়ারে, আই মিন হচ্ছে জমজম হোটেলে। সো এখানে আমাদেরকে যাত্রা বিরতি দিয়েছে। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম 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 কক্সবাজার। সো বন্ধুরা, খুব সকালেই চলে এসেছি কক্সবাজারে। আর হচ্ছে হোটেল আমি চুজ করছি হচ্ছে হোটেল মিডিয়া। এটা এখান থেকে বিচটা ওই যে দেখা যাচ্ছে, আমাদের বেলকনি থেকে পুরোটাই দেখা যায় বিচটা। সো হোটেলটার সার্ভিস সম্পর্কে বলবো খুবই ভালো। বন্ধুরা, হোটেল রিভিউ আমি করলাম না, বাট আমি আপনাদেরকে একটা জিনিস সাজেশন করব। সেটা হচ্ছে যে আপনারা সুগন্ধা বিচ থেকে লাবণী বিচে থাকলে আমি বলবো যে এটা অনেক ভালো হবে আপনাদের জন্য। লাবণী বিচে এই যে অফিসার, দেন হচ্ছে এই যে আমি যে হোটেলটাতে আছি এটা হচ্ছে হোটেল মিডিয়া। তারপর আপনি এই সাইডে দেখতে পাচ্ছেন হোটেল কল্লোল। এই হোটেলগুলো আসলে মিড রেঞ্জের মধ্যে খুবই ভালো। ওই আর একটা হোটেল দেখা যাচ্ছে, ওটা একটু হাই রেঞ্জের। তারপর হচ্ছে এখানে হোটেল দি কক্স, ওই যে সামনে দেখা যাচ্ছে ওইখানটাতে। এগুলোর থেকে হচ্ছে আপনি এখানে মিড রেঞ্জের মধ্যে আপনি 2 থেকে শুরু করে 1.5 থেকে শুরু করেও আপনি ভালো এসি ভালো একটা রুম পাবেন। মোটামুটি 3 থেকে 4 জন শেয়ার করে নিতে পারবেন। সো আমি আপনাদেরকে এটা এই যে এখান থেকে আমি আপনাদেরকে বিচ ভিউটা দেখাচ্ছি। মানে আমি দোতলায় থেকে ভিডিওটা করছি, বাট আপনি উপর থেকে একদম বিচ ভিউ পাওয়া যায় অবশ্যই। দেখেন এই যে সমুদ্রের দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে নর্মাল কটেজ। ইয়েস ফ্রেন্ড, শীতের শুরুতে কক্সবাজার দেখতে কেমন? সো হ্যাঁ, অবশ্যই, আসলে মূলত এটাই হচ্ছে কথা। সো চলুন আমরা এখন হচ্ছে কথা না বাড়িয়ে সুগন্ধা বিচের এরিয়াল ভিউগুলো একটু দেখি। সো এনজয় করুন। ইয়েস ফ্রেন্ড, চলে এসেছি কক্সবাজার। সো আপনাদেরকে হচ্ছে যেহেতু কক্সবাজারের সব রিভিউ সব ভিডিওগুলো তো আপনারা অনেকভাবেই দেখে থাকেন। সো আজকে আমার আইডি থেকে আমার চ্যানেল থেকে হচ্ছে এই আমার করা ভিডিওটা উপভোগ করুন। কক্সবাজারের সুগন্ধা বিচের কিছু এরিয়াল ভিউ দেখাচ্ছি। সো ব্লগটা এনজয় করুন এবং দেখতে থাকুন।
ফ্রেন্ড এখন বোট রাইড করব। আর বোট রাইড এখানে বিভিন্ন রেঞ্জের হয়ে থাকে, ওটা আপনারা হচ্ছে কথা বলে নেবেন ওনাদের সাথে, মানে কোনটা কেমন রাখে। সো চলুন এনজয় করুন বোট রাইডটা এবং দেখুন এবং জানাবেন কেমন হয়েছে, সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে সুগন্ধা বিচ এবং লাবণী বিচের মাঝখানের যে পয়েন্টটা, এই যে একটা পতাকা দেখা যাচ্ছে, এটার ওই পাশ হচ্ছে আপনার সুগন্ধা বিচ আর এই পাশ হচ্ছে লাবণী বিচ। সো ব্লগটা দেখুন, এনজয় করুন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। কেমন হচ্ছে ভিডিওগুলো জানাবেন। আর ফোনের ভিডিও কতটুকু ফুটেজ নিতে পারি সেটাও জানি না, বাট চেষ্টা করছি, কাজ করছি, ইনশাআল্লাহ করার নিয়ত আছে। আরও সামনে অনেক ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। সো আমার চ্যানেলটা সঙ্গেই থাকবেন। আর হচ্ছে আজকে লাবণী বিচ সুগন্ধা বিচের ইতি টানছি। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, এখন বোট রাইড করবো। আর যারা ঘুরবেন তাদের